হে গাইস, ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি সার্চিং ভিডিওতে। গাইস দেখো, আমার সামনে কতগুলো ভিকেল এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, যা তোমাদেরকে আমি এই কালেক্টিং বাস্কেটে কালেক্ট করে দেখাবো আর ইন্ট্রোডিউস করে দিব। তো গাইস দেখো, প্রথমে কিন্তু আমি দেখে ফেলেছি রেড একটি ট্রাক। কত সুন্দর একটি ট্রাক দেখো, রেড কালারের এই ডাম্প ট্রাকটি, 6 হুইলের এই ডাম্প ট্রাকটি দেখো, অসাধারণ। ওয়াও, কত সুন্দর এই ডাম্প ট্রাকটি। তো গাইস চলো আমরা দেখে আসি এই ডাম্প ট্রাকটি কিভাবে চলে। ওহো, চমৎকার চমৎকার, এটি আমরা নিয়ে নিব। তারপরে দেখো, আমার সামনে কিন্তু রয়েছে আর একটি পপুলার বাস। ওয়াও, সত্যি অসাধারণ একটি পপুলার বাস। দেখো গাইস, কত সুন্দর এই 6 হুইলের গ্রিন কালারের পপুলার বাসটি। ওয়াও, সত্যি অসাধারণ। তো আমরা দেখে আসি এই পপুলার বাসটি কিভাবে চালানো হয়। ওয়াও, অসাধারণ অসাধারণ। আমরা এই পপুলার বাসটিকে কিন্তু কালেক্ট করে নেব। আমি একটু সামনের দিকে দেখবো গাইস, এখানে ওয়াও দেখো একটি অ্যানিমাল ট্রাক। কত সুন্দর 6 হুইলের এই অ্যানিমাল ট্রাকটি দেখো, ভিতরে একটি কাউ রয়েছে। আর এই কাউ অ্যানিমাল ট্রাকটি কিভাবে চলে আমরা দেখে আসি, চলো। ওয়াও, সুন্দর, অনেক সুন্দর। এই ট্রাকটি আমি নিয়ে নিব, আমার খুব পছন্দ হয়েছে এই ট্রাকটি। তারপরে দেখো, সামনে কিন্তু পড়ে আছে একটি মোটরসাইকেল, রেসিং মোটরসাইকেল। ওয়াও, চমৎকার একটি রেসিং বাইক, সত্যি অসাধারণ এই রেসিং বাইকটি। তো চলো গাইস, আমরা দেখে আসি এই বাইকটি কিভাবে চলে। ওয়াও, সুন্দর, অনেক সুন্দর। আমরা নিয়ে নেব এই বাইকটিকেও এই বাস্কেটে করে। তারপরে চলে যাব আমরা একটু সামনের দিকে। ওয়াও দেখো, কার্টুন কার, অসাধারণ একটি ফানি মডেলের কার্টুন কার। দেখো গাইস, কত সুন্দর এই কার্টুন কারটি। ওয়াও, সত্যি সুন্দর এই কার্টুন কারটি। তো গাইস চলো আমরা দেখে আসি এই কার্টুন কারটি কিভাবে চলে। ওয়াও, খুব সুন্দর খুব সুন্দর এই কার্টুন কারটি। আমরা নিয়ে নেব ওই কারটিকেও বাস্কেটে করে। তারপরে দেখো গাইস, এখানে কিন্তু পড়ে আছে একটি ভিকেল। এইটি কি ভিকেল? ওয়াও দেখো, একটি আইসক্রিম কার, অসাধারণ একটি ফুড কার। দেখো এই আইসক্রিম কারটি আমরা কিভাবে চলে দেখব। ওয়াও, সুন্দর সুন্দর একটি আইসক্রিম কার, পিঙ্ক কালার। আমরা এটাকে নিয়ে নিব বাস্কেটে করে। তারপরে দেখবো এখানে কি আছে। ওয়াও দেখো গাইস, গ্রিন কালারের ঘাসের সাথে গ্রিন কালারের একটি বাস পড়ে আছে এখানে। বেশ মানিয়েছে কিন্তু এই বাসটি, ডবল ডেকার বাস। দেখো খুব সুন্দর একটি ডবল ডেকার বাস, আর এই বাসে রয়েছে বিনটিন স্টিকার লাগানো। তো চলো আমরা দেখে আসি বাসটি কিভাবে চলে। ওয়াও, সুন্দর, অনেক সুন্দর। দেখো এই ডাবল ডেকার বাসটি, আমরা এই বাসটিকেও কালেক্ট করে নেব। তারপরে কিন্তু আমরা চলে যাব এই দিকে। আরও একটি ভিকেল রয়েছে এখানে। ওয়াও, সুন্দর একটি ডাম্প ট্রাক। দেখো এটিও একটি রেড কালারের ডাম্প ট্রাক। ওয়াও, পড়ে গেল ডাম্প ট্রাকটি। অসাধারণ, দেখো গাইস কত সুন্দর এই ডাম্প ট্রাকটি, সত্যি অসাধারণ একটি ডাম্প ট্রাক। তো চলো আমরা দেখে আসি এই ডাম্প ট্রাকটি কিভাবে চলে। ওয়াও, সুন্দর। আমরা নিয়ে নেব এই ডাম্প ট্রাকটিকে। তারপরে দেখো গাইস, এখানে কিন্তু একটি বাস রয়েছে। ওয়াও, সুন্দর একটি ট্যুরিস্ট বাস। দেখো অরেঞ্জ কালারের একটি ট্যুরিস্ট বাস, 4 চাকার এই ট্যুরিস্ট বাসটি দেখো, অসাধারণ। আমরা দেখবো এই ট্যুরিস্ট বাসটি কিভাবে চলে। ওয়াও,
অনেক সুন্দর এই টুরিস্ট বাসটি আমরা কালেক্ট করে নেব বাস্কেটে করে। তারপরে দেখো এইখানে কিন্তু রয়েছে একটি হেলিকপ্টার। ওয়াও, একেবারে রিয়েলিস্টিক একটি হেলিকপ্টার। দেখো সুন্দর একটি হেলিকপ্টার, চমৎকার এই হেলিকপ্টারটি। দেখো কিভাবে চলে, আমরা দেখে আসি, চলো। ওয়াও, অনেক সুন্দর চললো। তো আমরা এই হেলিকপ্টারটিও নিয়ে নিব। গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।